Hey, what's up guys? Welcome again to the Budget PC Builds. আমাদের এই সিরিজে আমরা মূলত বাজেট পিসি বিল্ড অ্যানালাইসিস নিয়ে কথা বলে থাকি এবং আমাদের বাজেটে বেস্ট পিসি বিল্ডটি সাজেস্ট করে থাকি। আর আজকে ভিডিওতে এর কোনো ব্যতিক্রম থাকছে না। আজকে থাকছে একটি 40,000 টাকার অ্যামেজিং ক্রিয়েটরস বিল্ড গাইড। এই সিরিজের প্রিভিয়াস বিল্ডটি ছিল একটি 45,000 টাকার Ryzen 5 3500 গেমিং পিসি বিল্ড গাইড। যদি কেউ ভিডিওটি মিস করে থাকেন, দ্য লিঙ্ক উইল বি ইন দ্য ডেসক্রিপশন বক্স বিলো। আজকের ভিডিওতে গেমারদের খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আজকে গেমারদের ফোকাস করে কোনো ভিডিও বানানো হচ্ছে না। আজকের ফোকাসে থাকছে আমাদের ক্রিয়েটরসরা। ইয়েস, এই করোনা প্যান্ডেমিকের কারণে আমাদের গ্রাফিক্স কার্ড শর্টেজ থাকায় আমরা আসলে কোনো গেমিং পিসি বিল্ড বানাতে পারছি না। সো টুডে উই গোইং টু ফোকাস অন দ্য ক্রিয়েটরস, যারা মোটামুটি 40,000 টাকার মধ্যে একটি অ্যামেজিং পিসি বিল্ড করে সেটি দিয়ে আপনাদের ক্রিয়েটিভ যে কোনো কাজ করে ফেলতে পারবেন আরামসে। সো উইদাউট ফার্দার ডিউ লেটস গেট স্টার্টেড। আমাদের আজকের বিল্ডে প্রসেসর হিসেবে থাকছে Ryzen 5 3400G। এটি একটি কোয়াড কোর সিপিইউ যার থ্রেডস 4টি। এর বেস ক্লক স্পিড ইজ 3.7 GHz এবং এর বুস্টেড ক্লক স্পিড ইজ আপ টু 4.2 GHz। এতে থাকছে RX Vega 11 GPU বিল্ট ইন। এটি মোটামুটি GT 1030 এর সমান বা এর বেশি পাওয়ারফুল। সো গেমিং এ এবং প্রোডাক্টিভিটি কাজগুলো আরামসে হ্যান্ডেল করতে পারবে। মাদারবোর্ড হিসেবে থাকছে Gigabyte-এর B450MH মাদারবোর্ড। এটি একটি মাইক্রোএটেক্স মাদারবোর্ড। এই প্রাইসে Ryzen 3rd জেনারেশন CPU সাপোর্টেড মাদারবোর্ড মোটামুটি এটি অ্যাভেলেবল। এর র্যাম স্লট থাকছে 2টি এবং এর PCI স্লট থাকছে মোট 3টি। যাই হোক, র্যামের কথায় আসি। র্যাম হিসাবে থাকছে টোটাল 8 GB অফ র্যাম। Corsair Vengeance LPX DDR4 3200 MHz এর একটি 8 GB এর র্যাম স্টিক। আমরা এমনিতেও জানি, বাট তাও আবারও বলে দিচ্ছি, Ryzen CPU গুলো ডুয়াল চ্যানেল র্যাম থেকে খুব হাইলি বেনিফিটেড হয়। সো যদি কারো পসিবল হয় তাহলে আরেকটি 8 GB এর র্যাম স্টিক লাগিয়ে নেবেন, যেহেতু 4 GB এর র্যাম স্টিক অ্যাভেলেবল না। সো 8 GB এর দুটি র্যাম স্টিক নেওয়ার চেষ্টা করবেন, ফলে আপনারা আরও বেটার পারফরমেন্স পাবেন। স্টোরেজের জন্য থাকছে ওয়েস্টার্ন ডিজিটালের ব্লু এডিশনের 1 TB এর একটি হার্ড ড্রাইভ। এর RPM 7200 এবং রেগুলার ইউজেসে 100 Mbps পর্যন্ত স্পিড পাওয়া যাবে। যেহেতু এটি একটি ক্রিয়েটরস বিল্ড, তাই আমাদের ফাস্ট বুটিং টাইম এবং আমাদের সফটওয়্যারগুলো খুব স্মুথলি রান করার জন্য একটি SSD দরকার। সো যদি কারো এক্সট্রা বাজেট থেকে থাকে তাহলে আমি সাজেস্ট করব Gigabyte-এর 256 GB এর একটি M.2 SSD নেওয়ার জন্য। ফলে আপনি যে কোনো সফটওয়্যার খুব স্মুথলি রান করতে পারবেন এবং আপনার বুটিং টাইম অনেক ফাস্ট হয়ে যাবে। আমাদের এই পুরো বিল্ডটিকে পাওয়ার দেবে একটি ফার্স্ট প্লেয়ারের ব্ল্যাক উইডো 500 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটি 80+ ব্রোঞ্জ সার্টিফাইড হয়, খুব ভালোই পারফর্ম করবে আপনার পিসির সাথে। অ্যান্ড পরবর্তীতে যদি আপনি জিপিইউ নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলেও এটি আপনাকে ব্যাকআপ দিতে পারবে। সো নো ওয়ারিস হিয়ার। কেস হিসেবে থাকছে Xtreme 321 RGB কেসিং। এটি একটি মিড টাওয়ার কেস আর এতে থাকছে ফুল ট্রান্সপারেন্ট সাইড প্যানেল। সো গুড লাক শোয়িং অফ দ্য ইনসাইড। হেয়ার্স দ্য বিল্ড। এই বিল্ডে আপনি কেমন গেমিং পারফরমেন্স পাবেন তা নিয়ে তেমন কিছু বলছি না, কারণ এতে কোনো এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড থাকছে না, থাকছে বিল্ট ইন জিপিইউ। যদিও সেটি দিয়ে মোটামুটি ভালোই পারফর্ম করতে পারবে গেমগুলো, বাট হাই ইন্টেন্সিভ গ্রাফিক্সের AAA টাইটেলের গেমগুলো একটু স্ট্রাগল করতে পারে। বাট যদি আপনি সেটিংসগুলো নামিয়ে নেন এবং লো টু মিড সেটিংসে খেলেন তাহলে হোপফুলি আপনি একটু ভালোই পারফরমেন্স পাবেন গেমিংয়ে। বাট এই বিল্ডটির মেইন ফোকাস হচ্ছে ক্রিয়েটরসরা। সো ক্রিয়েটরসরা এটি দিয়ে কেমন পারফরমেন্স পাবেন? 3400G একটি APU। এতে থাকছে কোয়াড কোর প্রসেসর এবং কোয়াড থ্রেডস, যার ফলে এটিতে মোটামুটি ভালোই পারফরমেন্স পাবেন আপনি ভিডিও রেন্ডারিংয়ে অথবা গ্রাফিক্স ডিজাইনিংয়ে। আমি অনেককেই চিনি যারা এই সিপিইউটি ব্যবহার করে, এই APUটি ব্যবহার করে এবং তারা মোটামুটি প্রিমিয়ার প্রোতে খুব ভালোই পারফরমেন্স পায়। তাদের টাইমলাইনে কোনো ল্যাগ থাকে না এবং আপনার কোনো FPS ড্রপ হবে না রেন্ডারিংয়ের টাইমে। যাই হোক, প্রিমিয়ার প্রো ছাড়াও অ্যাডোবির যে কোনো সফটওয়্যার এবং যে কোনো এডিটিং সফটওয়্যারগুলো আপনি আরামসে ইউজ করতে পারবেন এই বিল্ডে। সো আশা করি কন্টেন্ট ক্রিয়েটরসদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর প্রতিবারের মতো এবারও কারো কাছে বেটার সাজেশন থাকলে কমেন্ট ডাউন বিলো, আমি তার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব উইথ ফুল ক্রেডিট। I hope you guys like this video. If you did, then give this video a thumbs up, share this video with your friends and subscribe if you haven't done it already. Stay safe, be cool, it's Shariya Nasib, and I'll see you guys on the next video.